দর্শক, আজকে আমরা কোথায় এসেছি জানেন? আজকে আমরা এসেছি আপনাদের প্রিয় অভিনেতা এবং বিজ্ঞাপনের প্রিয় মুখ আরিফ ভাইয়ার বাসায়। কেন এসেছি সেটা একটু পরে বলছি, আগে আরিফ ভাইয়াকে ফোন করি। হ্যালো, আসসালামু আলাইকুম ভাইয়া, কি খবর? কেমন আছেন? আমরা আজকে আপনার বাসায় একটু আসবো, ভালোগাড়ি.com থেকে আপনার বাসায় একটু আসবো, আড্ডা মারতে আসবো। আপনি বাসায় আছেন? এই তো আমরা পথে আছি, চলে আসবো। ঠিক আছে ভাইয়া, দেখা হচ্ছে। जाने कहाँ मेरा जिगर गया जी, अभी अभी यही था कि घर गया जी, किसी की अदाओं पे मर गया जी, बड़ी बड़ी अखियों से डर गया जी, अरे जाने कहाँ मेरा जिगर गया जी, अभी अभी यही था कि घर गया जी। আপনি না একটু আগে কল দিলেন রাস্তায় আছেন? সারপ্রাইজ! ও কেমন আছেন ভাইয়া? আসেন, আপনি ভিতরে আসেন। চলে আসেন আসেন। কি খবর ভাইয়া? এই তো খবর, খুবই সারপ্রাইজিং। আচ্ছা, ক্যামেরা নিয়ে আসছি, আপনাকে একটু মাইকটা দেই। আচ্ছা বাহ, মনে লাগাতে পারছি। একদম একদম পারফেক্ট। ওকে ফাইন। কেমন আছেন ভাইয়া, বলেন এবার ঈদ কেমন কাটলো? এই তো ঈদ ভালো কাটলো। আসলে সবাই তো ঈদে ব্যস্ত থাকে, আর বন্ধু বান্ধবরাও সবাই মোটামুটি ব্যস্ত, অনেকে নাই ঢাকাতে, তারপরে ম্যাক্সিমাম টাইম পরিবারের সঙ্গে কাটছে আর কি। আচ্ছা ভাই, আজকে আমি এসেছি ভালোগাড়ি.com থেকে, মানে আমার অফিস থেকে। আমার দর্শকদেরকে আমি শুনেছি আপনার একটা ভিনটেজ গাড়ি আছে, যেটা মানে সোফার ভালো গাড়িতে থাকার কারণে তো গাড়ি নিয়ে অনেক কাজ করা হয়। সোফার এরকম ভিনটেজ গাড়ি এই মডেলটা আমার চোখে পড়ে নেই। সো আমার খুব ইন্টারেস্ট, আপনার গাড়িটা একটু দেখবো, আমাদের অডিয়েন্সকে দেখাবো, এবং একটুখানি আমি শুনেছি আপনি গাড়িটা সেল করতে চান, সেটার ব্যাপারে একটু জানবো। এবং তার সাথে সাথে আপনি যেহেতু আমাদের প্রিয় অভিনেতা, আমাদের দর্শকদেরকে যদি আপনার কাজের খবর না দিই তাহলে দর্শক আমাকে মারবে। কাজের খোঁজ খবর হচ্ছে যে রিসেন্টলি একটা সিনেমাতে কাজ করছি, ফুটবল ৭১। এটা খুবই ইন্টারেস্টিং একটা ক্যারেক্টার। সিনেমার স্টার্টিংটাই হয় আমাকে দিয়ে, আমার সঙ্গে একটা ক্যাচাল নিয়েই সিনেমার স্টার্টিং। তো আমি এর চেয়ে বেশি কিছু বলতে পারবো না, এখন অফিসিয়ালি আমাদের অনুমতি নেই অনেক কিছু বলার। নিসান মার্চটা তো শুনলাম আপনার ফার্স্ট কার, তো ফার্স্ট কার ইজ মোর লাইক ফার্স্ট লাভ। বলেন আপনার ফার্স্ট লাভের গল্প। এটা হচ্ছে আমার ইনকামের ফার্স্ট গাড়ি। ও, তো যেটা হচ্ছে যে এই গাড়িটা আরেকজন অ্যাক্টরের ছিল। হ্যাঁ, আমার পছন্দের অ্যাক্টর আমাদের শাহাদ ভাই তো বলি হিরো। আমি 2 সিনের কাজ করতে গেছি, তো শাহাদ ভাইকে দেখি, শাহাদ ভাই গাড়িটা দেখে সুন্দর লাগছে। আমি বলেছি এরকম একটা গাড়ি কিন্তু আমার দরকার ছিল। এইটা যখন আমার শাহাদ ভাই গাড়িটা এরকমভাবেই, মানে খুব বেশি মানুষ জানে না, একজন আমাকে বাই দেওয়া ইনফরমেশন দিয়ে শাহাদ ভাই মনে গাড়িটা বিক্রি করবে। আমি সরাসরি শাহাদ ভাইকে ফোন দিয়েছি, শাহাদ ভাই গাড়িটাকে বিক্রি করবেন। বলে যে তোকে কে বললো? আমি তো কাউকে বলিনি। হ্যাঁ, তাহলে বললো বিক্রি করলে কাউকে করেন না। আমার কাছে তখন যা টাকা ছিল আমি যে শাহাদ ভাইকে দিয়ে আসছি, বলে গাড়িটাকে বিক্রি করেন, বাকি টাকা আমি জোগাড় করে দিচ্ছি আপনাকে, ঠিক আছে? এইভাবে আমার প্রথম গাড়ি নেওয়া। আর গাড়ি নেওয়ার পিছনে আরও কারণ ছিল যে আস্তে আস্তে লাগেজ বড় হচ্ছে, সিন বাড়ছে, তো ওই শুটিংয়ের গাড়িতে আসতে গেলে একটা ঝামেলা, এইসব মিলায়ে হচ্ছে মনে হলো যে এখন দরকার। এবং যখন যেটা দরকার আসলে সেটা আই বিলিভ যে চলে আসে একটা ইমোশন। হ্যাঁ, আমার প্রবাসী যে অনেকজন বলছিল যে আর একটু এক্সপেন্সিভ, আর একটু, আমি বললাম না, এটা প্রথমত এটার পিছনে একটা গল্প আছে, যেটা হচ্ছে আমি এটাকে দেখে মনে হয়েছিল যে এরকম একটা গাড়ি দরকার, এবং সেই গাড়িটাই আমার কাছে আসছে একটা। আর দ্বিতীয়টা হচ্ছে যে আমার কাছে মনে হয়েছে যে আরও এক্সপেন্সিভ গাড়ি নিতে গেলে আমার আরও সময় লেগে যাবে, ঠিক আছে? আমার যে এখনকার যে লাইফ, এই সময়টা, ঠিক আছে, এই সময়টা তো আর ফিরে আসবে না, তো এই সময়টাকে ক্যাশ করানো। তো সো হচ্ছে যে গাড়িটা আমার খুব ফ্রেন্ডলি, মানে আমাকে সার্ভ করছে, এবং এখন পর্যন্ত গাড়িটা আমি চালাই। গাড়িটা কত মডেলের ভাইয়া, কত সালের? এটা 1997-এর মডেল। ও ওয়াও। তো 97-এর মডেল। আর এইটা তখন হচ্ছে বাংলাদেশে আমার জানার মধ্যে যতটুকু আমি জানি, তখন মনে হয় এই মডেলে 10টাকে 12টা গাড়ি আসছিল। আচ্ছা, এটা শাহাদ ভাই কিনছিল একটা আর্মির ওয়াইফের কাছ থেকে। আচ্ছা, হ্যাঁ, উনিও নিজে চালাতেন,
এরপর সাদত ভাইও নিজে চালাতেন, এরপর আমিও নিজেই চালাই। হ্যাঁ, এবং এটাকে কখনোই হচ্ছে গ্যাসে কনভার্ট করা হয়। তাই সাদত ভাইকে বলছিলাম যে এটা গ্যাসে করলে কী হবে। সাদত ভাই বললো তুই যত টাকা গ্যাসে ইনভেস্ট করবি, হ্যাঁ সেই টাকা দিয়ে তুই 1 বছর গাড়ি চালাতে পারবি। এটা হচ্ছে তখন আমি বললাম যে না, লজিকটা ঠিক আছে, তোর গাড়িটা ভালো থাকবে। হ্যাঁ একদম। আমরা তখন এখন পর্যন্ত টেরে চালাই, এই হচ্ছে বিষয়। তো এখন একটা কি যে একটা ট্রানজিশনের সময় আসছে, ফ্যামিলি বড় হয়েছে। যেমন আমি এই গাড়িটা নিয়ে মেহেরপুর পর্যন্ত গেছি, এই গাড়ির পিছনের জায়গাটাতে একটু জায়গা কম, তার লাগেজ যখন অনেক বড় হয়ে গেছে তখন ফুল ফ্যামিলি লাগেজ হয়। একটা ইন্ডিভিজুয়াল মানুষ শহরে ঘোরাফেরার জন্য ঠিক আছে, কিন্তু যখন আমরা লং জার্নি করব বড় বড় লাগেজ নিয়ে, তখনও আমাকে পিছনের সিটে রাখতে হচ্ছিল। ঠিক আছে, একটু যদি বড় নেওয়া যায়, তারপরেও এটাকে আমি মিস করবো। খুব স্বাভাবিক, ওই যে বললাম ফার্স্ট কার ইজ মোর লাইক ফার্স্ট লাভ। আর আপনি যেভাবে বললেন যে তখন অন্য গাড়িও নিতে পারতেন, কিন্তু এটাই আপনার পছন্দ হয়েছে, ওই লাভ এট ফার্স্ট সাইট আর কি। হ্যাঁ, প্রথম দেখায় পছন্দ হয়েছে, প্রথম প্রেমিকার মতো। ঠিক আছে, হ্যাঁ আমরা একটু গাড়িটা দেখবো, আমাদের অডিয়েন্সকে একটু দেখাবো, কারণ গাড়িটা আমার এত ইন্টারেস্টিং লেগেছে। আর এই গাড়িটা আগেও আমার দেখা হয়নি, খুব একটা চোখে পড়ে নাই। তারপর হচ্ছে 97-এর গাড়ি, একটা ভিন্টেজ ফিল আছে, তো সব কিছু মিলিয়ে আমার তো খুব দেখার ইচ্ছা। তা আমি দেখার সাথে সাথে আমাদের অডিয়েন্সকে একটু দেখিয়ে দেবো। ওকে ঠিক আছে, তাহলে আমরা যাই। গাড়ি হচ্ছে পার্কিংয়ে, আমি হচ্ছে গাড়িটা উপরে তুলে নিয়ে আসবো। আন্ডারগ্রাউন্ডে হচ্ছে ওর নাম কি বলে, নিচে আলো কম, তো গাড়িটা উপরে নিয়ে আসলে কি বলেন, ভিডিও করা ঠিক হবে, ভালো হবে না? হ্যাঁ, সেটা অবশ্যই ভালো হয়। আপনি পোস্টে লাইট বাড়াই দিয়ে আন্ডারগ্রাউন্ডে করেন, বুঝছেন না? এই ওরা কত পুরানো গাড়ি, আপনি এত যত্ন করে রাখছেন, এত চকচক করতেছে। হ্যাঁ, আমি তো বাম্পার ছাড়া গাড়ি চালাই, ঠিক আছে? হ্যাঁ, এই ঢাকা শহরে বাম্পার কিন্তু একটা হ্যাজার্ড ভাইয়া, অনেক hazard মানে অ্যাক্সিডেন্ট কি? ঘটে। শুধু এখানে সিভি জয়েন্টে এই যে এই শব্দটা হয় না, সাউন্ড বলতে এই যে স্টারিং কাটার সময় এই সাউন্ডটা হয়। ভাইয়া যেটা বলছিলেন, আমি গাড়িটা দেখে বলছিলাম যে গাড়িটা তো চকচকে পুরানো গাড়ি, বোঝা যায় না, এত ওয়েল মেইনটেইনড গাড়ি। আসলে আমার মিস্ত্রি একটা কথা বলছিল, আমি বলছি যে আমি তো গরিব মানুষ, একটা গাড়ি চালাই আর কি, ঠিক আছে? তো বলছে যে গাড়ি কখনো পুরানো হয় না, আর গাড়ি কখনো গরিব মানুষ 4 চাকা চালান না। আর একটা জিনিস হচ্ছে যে গাড়ির জিনিস ভিতরে চেঞ্জ করলেই নতুন, ঠিক আছে? গাড়ি কখনো পুরনো হয়, এটা আপনার কাছে শুনলাম, ঠিক আছে? তা বলছি না, আমরা তো তাই মনে করি, ঠিক আছে? না, আর হচ্ছে যারা মানে ভিনটেজ জিনিসপত্র পছন্দ করে তাদের কাছে মানে যত পুরনো হবে তত জিনিসটার ভ্যালু বাড়বে। এবং এটাতে ভাইয়া বলছিলেন, ভাইয়ার যে বাম্পার নাই, ওই যে এক্সটার্নাল যে আমরা বাম্পার দেখতে পাইছি, বাম্পারটা বাম্পার নাই। কখনোই লাগাই নাই। আমাদের সাদত ভাই গাড়িটা চালাতো, তো সাদত ভাইও কখনো বাম্পার লাগাই নাই, আমিও লাগাই নাই, ওইভাবে চালানোর চেষ্টা এবং করি। বাম্পার না লাগানো ভালো। আমরা একদমই মানে এরকম একটা দুর্ঘটনার আই উইটনেস হওয়ার পর থেকে আমরাও বাম্পারটা খুলে ফেলেছি। এই আমাদের যে বাম্পারটা বেরিয়ে থাকে না, এটা থেকে কিন্তু অনেক অ্যাক্সিডেন্ট ঘটে। ভাইয়া লাইট গুলো দেখছিলাম, ভাইয়া লাইটটা চেঞ্জ করেছেন, রাইট? হ্যাঁ, লাইটটা চেঞ্জ করছি বলতে ইয়েলো আলো, তো এখন তো সামনে থেকে যে আলোগুলো মারে তাতে নিজের আলো মিয়মান হয়ে যায়। এই জন্য হচ্ছে শুধু এলইডি লাইট লাগাইছি এখানে। লাইটের কন্ডিশন ভালো, হ্যাঁ, আগের গ্লাসটা ঘোলা হয়ে গেছিলো, এই জন্য গ্লাসটা চেঞ্জ করেছি। খুবই কিউট একটা গাড়ি, এবং গাড়িটার মানে আকৃতিটা তুলনামূলক ছোট হওয়াতে এটা কিন্তু ঢাকার রাস্তায় চালাতে অনেক মজা, তাই না? হ্যাঁ, ঢাকার রাস্তায় আসলেই চিপা চাপায় অনেক আরাম। চিপা চাপা ঘোরায় টোরায় মজা। অন্য গাড়িতে পিছনে বড় থাকে, ঠিক আছে? ঢাকার জন্য এবং ছোটোখাটো ফ্যামিলির জন্য বেস্ট। যদিও আমি এটা নিয়ে মেহেরপুর পর্যন্ত গেছি, হ্যাঁ, লং ড্রাইভিং কোনো ঝামেলা হয়নি। বরঞ্চ আমি এই গাড়িটা যখন রাস্তায় চলে প্রথম একদিন একটা ঝামেলায় পড়ছিলাম। গাড়ি চালাই লং রোডে, গাড়ি আস্তে আস্তে কিছুক্ষণ পরে ঠাস করে মনে হয় যে কী হলো। তো গাড়ির জায়গায় পুরো চাকা টাকা চেঞ্জ করলাম, এক জায়গায় হাওয়া চেঞ্জ করলাম, হাওয়া চেক করলাম, সব ঠিক আছে। পরে আমি আমার মিস্ত্রিকে ফোন দিলাম, ভাই গাড়ি তো এরকম ঝামেলা করতেছে। বলছে না, আপনার গাড়ি 80 কিলোমিটারের উপরে উঠলে এই গাড়ির সাসপেনশনটা এক্সটেন্ড করে গাড়িটা রোডের সঙ্গে বসে যায়, যেন আপনার গাড়িটা কোনো কারণে যদি স্পিড ব্রেকার টেকারে লাগে গাড়িটা উড়ে যাবে না। ও মানে এটা বাহ, সাসপেনশন সিস্টেমটা হচ্ছে অটো এক্সপেন্ড হয়ে যায় ওয়াও, 80 স্পিডের উপরে উঠলে। এবং এটা এত রোড জানতাম না। কামড়ায় চলে, ভেরি
পরে আমি যখন সাসপেনশনে কাজ করাচ্ছিলাম তখন দেখলাম নিচে সাসপেনশনটা এরকম কবজার মতো একটু ফোল্ড হয়ে আছে, ফোল্ড। ওটা আচ্ছা ওটা যখন স্পিডে ওঠে ও তখন আস্তে করে এরকম একটু ইলেভার ওঠায়। ওয়াও এই ফিচারটা জানতাম না। এবং নিসান চালায় মজা কেন, মানে ওয়ার্ল্ড ওয়াইড নিসানের একটা সুনাম আছে যে ফিউল এফিসিয়েন্সির জন্য ওরা, মানে ওদের মেকানিজমটা ফিউল এফিসিয়েন্সির জন্য একদম তৈরি করা। এটা রিমটা কতটুকু ভাইয়া? সাইজটা 13 ইঞ্চি। 13 ইঞ্চি। রিমটা আমি যেটা পেয়েছি সেটাই, রিমটাও খুব ভালো। ওই এই টায়ারগুলো হচ্ছে থাইল্যান্ডের টায়ার। হ্যাঁ, এগুলো টায়ারটার হচ্ছে ম্যানুফ্যাকচারিং ডেটটা হচ্ছে 2021 সালের। 21 সালে। তার মানে হচ্ছে 26 সাল পর্যন্ত এটা আরামসে চলবে। আমার গাড়িটাতে বসে মনে হচ্ছিল যে গাড়িটা এত ছোট কিন্তু মানে আওয়াজে আমার কাছে মনে হচ্ছিল যে গাড়িটার ইঞ্জিনের কন্ডিশন খুব ভালো অবস্থায় আছে। না, ইঞ্জিন কন্ডিশন অবশ্যই ভালো কন্ডিশনে আছে। কারণ হচ্ছে যে আমাকে যখন সাদাত ভাই যে এগুলো জিনিসগুলো বলছিল আমাকে বিক্রি করার সময়, সেই জিনিসগুলো আমি প্রপারলি মেনটেন করি। যেমন গাড়ি স্টার্ট করার পরে সঙ্গে সঙ্গে রান্না করা, ঠিক আছে, একটু গাড়িকে টাইম দেওয়া, হ্যাঁ, এই জিনিসগুলো আমি এখনও করি। আমি যেমন কোনো বেরোনোর 15-20 মিনিট আগে নামি, গাড়িটা স্টার্ট করে 10 মিনিট রাখি, তারপরে আমি যাই। আর এটা ভালো থাকার কারণ বোধহয় ভাইয়া, এটা যেহেতু ফিউলে চলছে এখনো। হ্যাঁ, এটা যদি হচ্ছে গ্যাস টেসে কনভার্ট করা হতো তাহলে হয়তো ইঞ্জিনটা বিগড়ে যেতেও পারতো। হ্যাঁ, কিন্তু হচ্ছে তেলে চলার কারণে এটার কন্ডিশন খুবই ভালো অবস্থায় আছে। আর তেলে চালানোর কারণে অন্যান্য গ্যাসের গাড়ি, এটা যাদের সিসি বেশি তাদের চেয়ে এটা আগে যায়, বা ফ্লাইওভারে উঠতে গেলে তাদের চেয়ে দ্রুত ওঠে। না, আসলে তেলের আমাদের গাড়িগুলোর, মানে যে গাড়িগুলো ফেলে চলে ওদের ইঞ্জিনটা তৈরি তো হয় তেলে চলার জন্য। আমরাই না জোর জবরদস্তি গ্যাস দিয়ে চালাতে চাই কষ্ট কমানোর জন্য। তাতে আলটিমেটলি ক্ষতি হয়। আসলে কষ্ট কমে না, কষ্টটা লাগে। হ্যাঁ, কারণ ওটা হচ্ছে দীর্ঘমেয়াদী কষ্ট বেড়ে যায়, মেইনটেনেন্স খরচ বাড়ে, ইনজেক্টর গুলোতে ঝামেলা হয়। তবে ইঞ্জিনই তো বাতিল হয়ে যাবে আপনার 4-5 বছর পরে। সেটাই সেই তো আপনার হচ্ছে আপনি রিপ্লেস করতে গেলে 40-50 হাজার টাকা খরচ। সেটাই আমি গাড়ির ভেতর থেকে অডিয়েন্সকে একটু দেখাতে চাই এই গাড়িটাতে বসে আমি যেটা মনে হচ্ছিল, গাড়ির সিটের অ্যারেঞ্জমেন্ট এবং হচ্ছে এই যে সামনের যে স্ক্রিনটা, উইন্ড স্ক্রিনটা, এটা এত কনভিনিয়েন্ট। আমি ভাইয়াকে জিজ্ঞেস করছিলাম যে আমার কাছে বসে মনে হয়েছে এটার ব্লাইন্ড স্পট খুব কম। অনেক গাড়িতে হয় যে সামনের জায়গাটা অনেকটা উঁচু থাকে, বনেটটা উঁচু থাকার কারণে বাম পাশে ড্রাইভ করার সময় বাম পাশের ভিউ ক্লিয়ার পাওয়া যায় না। এটা দেখা যায় পারফেক্টলি, আমার কাছে মনে হচ্ছে পারফেক্টলি দেখা যায়। তাহলে আমরা ইন্টেরিয়র থেকে অডিয়েন্সকে একটু দেখাই। হ্যাঁ, চলে আসেন। আপনি ওখানে দাঁড়িয়ে কি করতেছেন? ঠিক আছে। আরে আমি হচ্ছে বহুদিন পর এই ইয়াটা দেখলাম, জানালার হাতলটা দেখলাম, একদম আমার চাইল্ডহুড মেমোরি, ছোটবেলা। এইটার ব্যাপারে আমার খুব ইন্টারেস্ট ছিল। যখনই মামা বা কারো গাড়িতে বসতাম তখনই মানে আমি খুব ট্রাই করতাম কখন একটু জানালাটা খোলা বা বন্ধ করার অপশন আসবে, তখন আমি এটা একটু ঘুরাবো। গাড়িটা ছোটখাটো আমার কাছে মনে হচ্ছিল যে জায়গা কম হবে, কিন্তু বসার পর দেখলাম যে না, বেশ কোজি। পিছনে 3 জন বসতে কোনো অসুবিধা হয় না একদম। আমি তো শুটিং থেকে যখন রাতে ফিরি তো অনেকজনকে ড্রপ করে যেতে হয় রাতে, যেখানে যাবে, ঠিক আছে। আমার যাওয়ার পথে যাকে হয়, হ্যাঁ, মুনমুন আপা তো আমার চেয়ে অনেক লম্বা, ঠিক আছে, সে নিয়ার অ্যাবাউট 6 ফিট সামথিং, ঠিক আছে। সে সামনে বসে আমার সাথে, তার সমস্যা হয় না। এবং এটাতে তখন পার্কিং থেকে উঠে আসার সময় বলছিলাম যে এটার এসি পারফরমেন্স তো ভীষণ ভালো। এটা এসি পারফরমেন্স খুবই ভালো, কিন্তু এটার চেয়ে আরো ভালো ছিল। এটা এখনো যদি আরেকটু কিছু কাজ করানো হয় তাহলে এটা অন্যান্য অনেক গাড়ির চেয়ে ভালো এসি মানে একদম ফ্রিজিং হয়ে যায়। হ্যাঁ, না অলরেডি আমার কাছে বেশ মানে অল্প একটু সময় চলেছে, তাতেই বেশ খুব দ্রুত ঠান্ডা করে ফেললো। ব্লাইন্ড স্পট নাই। আমি তো ড্রাইভিং সিটে যদিও বসে নাই, কিন্তু আমার এই দিক থেকে আমি টের পাচ্ছি না, এই যে ব্লাইন্ড স্পট নাই, যেটা দেখা যায় তো একদম ক্লিয়ারলি দেখা যায়। অনেক গাড়িতে এই ঝামেলা, অনেক গাড়ি দেখা যায় না, মানে কত দূর আমার বনেটটা, ঠিক আছে, এই বনেটটা দেখতে অসুবিধা হয়, ঝামেলা হয়। সাউন্ড সিস্টেমটা কি ভেবেছেন ছিল? হ্যাঁ, সাউন্ড সিস্টেমটা এটা সাদাত ভাই লাগাইছো। আমি যখন পাইছিলাম এই সাউন্ড সিস্টেম সহ লাগাইছে, এই স্পিকারটা সাদাত ভাই লাগাইছিল। হ্যাঁ, সাউন্ডের পারফরম্যান্স কেমন? খুবই ভালো। এই আপনি ভিতরে আসেন, আমরা সাউন্ডের পারফরম্যান্স গাড়ি চালাই। হ্যাঁ, রেডি আপনি? হ্যাঁ, আমি রেডি আছি। তাহলে এই যে স্টার্ট দিলাম, এই যে গাড়ির সাউন্ড এরকম ফুল। ও সাউন্ড সিস্টেম না? হ্যাঁ, তার আগে একটু বলে নেই, ইঞ্জিনের সাউন্ডটা হচ্ছে
আই হোপ আমাদের মাইক্রোফোনে শুনতে পাওয়া যাচ্ছে। এবং যারা গাড়ি বোঝেন, যারা গাড়ি চালিয়ে অভ্যস্ত, তারা কিন্তু ইঞ্জিনের আওয়াজ শুনলে বুঝতে পারেন যে গাড়িতে কোনো ঝামেলা আছে কিনা। এবং আমি বসে ফিল করতে পারছি, আমি শুরুতেই বলছিলাম ভাইয়াকে যে গাড়িটা কতটা ওয়েল মেইনটেইনড হলে ইঞ্জিনে এরকম কোনো বেগরো বাই সাউন্ড থাকে না। চমৎকার। এবার আমরা একটা সাউন্ড সিস্টেম গান শুনবো আমরা একটু। মোটামুটি গতি দিলি পাইলট জিমসে তালি যাবো কিরা মরে উড়ে উড়ে ফুলতলাতে সোনা পাতা ঘুরে ঘুরে নাতি নাতি বেলা যায় শুতে পারি না স্টিয়ারিং এ বসলি পরে আমরা এফএম শুনছি, অনেকদিন পরে আমি এফএম শুনলাম। আমি এফএম শুনি, আমি কোনো গান লাগাই না, কারণ কি অনেক রকমের টেস্ট তো, হ্যাঁ মজা পাই, মাঝে মাঝে বিরক্তিকর কিন্তু খুব ভালো লাগে, ঠিক আছে। হ্যাঁ, নিজে পছন্দ করে গান চালাতে হলে হচ্ছে আগে প্লেলিস্ট বানিয়ে রাখতে হয়, তারপর হচ্ছে ওটা চালাতে হয়। এবার ওটার মাঝখানে কোনো কারণে একটা অন্য গান ঢোকা পড়লে, একই মোডের গান চলতে থাকলে অন্য গান ঢোকা পড়লে মনে হয় যে না, চেঞ্জ করা দরকার। আচ্ছা, এফএম ভালো। kursinat fajjetan Fisur sirut boy boy ana lehireigan Hey halu gaite muritin লেডি সুটকেসে ঠিকঠাক বসাই halu gaite muritin আরে ভাই আপনার বেটা মানুষ লেটেস্ট সিটে বই লাগানে Hey halu gaite এই গাড়িটা কিন্তু মানে ট্রান্সমিশন কিন্তু অটোমেটিক ট্রান্সমিশন, পুরোনো গাড়ি বলে ম্যানুয়াল কিন্তু না। স্টিয়ারিংটা কি ভাই, পাওয়ার স্টিয়ারিং? পাওয়ার স্টিয়ারিং। জোস। এই যে একটু উঁচা নিচার মধ্যে চালালে এই যে এইটুকু শব্দ, বেশি শব্দ নেই। এই যে এটার সাসপেনশন বেশ ভালো কন্ডিশনে আছে, বোঝা যাচ্ছে। না, সাসপেনশন ভালো আছে। এবং হাইওয়েতে সাসপেনশনের যে ফিচারটা বললেন, এটা শুনে তো আমি মুগ্ধ হয়ে গেলাম। আর না এটা সিরিয়াসলি হাইওয়েতে চালায় যে কি মজা, ইউ কান্ট ইমাজিন। মানে এখনকার হচ্ছে অনেক হাই এন্ড গাড়িতে নানান ধরনের অটোমেটেড অপশন থাকে। এইটার সাসপেনশন আমি বলি ভক্সওয়াগনের এরকম একটা ব্যাপার আছে। ভক্সওয়াগন গ্যারান্টি দিয়েছিল যে গাড়ি উল্টাবে না, কারণ হচ্ছে ওর সাসপেনশন চাকাটা এরকম একটু এরকম। এইটা যখন গাড়ি স্পিড বাড়ে তখন ওটা এরকম হয়ে যায়। এটা একটা এবং চমৎকার একবার কি feature। হলো, আমি তখন হচ্ছে ওই ঝিনাইদহ থেকে আসছিলাম, তো রাত্রে রওনা দিছি, হয় না যে ফাঁকা রাস্তা, হ্যাঁ, অনেক জোরে, আমি প্রায় মানে 100-এর কাছাকাছি স্পিডে চালাচ্ছিলাম। রাত্রে স্পিড ব্রেকার তো ধরা যে কোন দাগমাগ দেওয়া নাই, স্পিড ব্রেকার হ্যাঁ, উপর দিয়ে উঠাই দিলাম, গাড়ি তো সোজা গেল, ভাঙ করে বসলো এবং কোনো জার্কিং নাই। আমি তো স্পিডে থামাই দিতে পারতেছি না, কিছুক্ষণ ধরে যে দেখলাম চারিদিকে কি হলো, ঠিক আছে? ওকে, আমার কোনোই ঝামেলা নাই। আমরা চলতে চলতে ইঞ্জিন নিয়ে তো গল্প করছিলাম, এবং হচ্ছে আমার দৃঢ় বিশ্বাস যে ভাইয়ার ইঞ্জিনটা অনেক ওয়েল মেইনটেইন। ভাইয়া বললেন যে ইঞ্জিন দেখাবেন হ্যাঁ। আমাদেরকে একটুখানি। হ্যাঁ হ্যাঁ, আমরা এই ইঞ্জিন দেখি, এক মিনিট। এই এই ইঞ্জিন, স্টিয়ারিং পাওয়ার অয়েলের এটা হচ্ছে নতুন ব্যাটারি লাগানো হয়েছে। বাহ। হ্যাঁ, ঈদের আগ দিয়ে। এবং বেশ পরিষ্কার, আপনি পরিষ্কার করে রাখেন নিয়মিত, তাই বোঝা যায়। মোটামুটি বাতাস টাতাস দিয়ে একটু পরিষ্কার করে রাখি। আমার হচ্ছে আমরা যে কন্ডিশনে গাড়িটা দেখলাম, আমার কিন্তু হচ্ছে রিসেন্টলি মোবিল চেঞ্জ করা না, মোবিল চেঞ্জ করা হবে লাস্টের পর্যায়ে। আচ্ছা আচ্ছা। হ্যাঁ, এই অবস্থাতে আমরা এই সাউন্ডটা দেখছি। বেসিক্যালি এই যে মোবিলের কালার অলরেডি এটা হয়ে গেছে। হ্যাঁ, সো হচ্ছে যে আমরা মোবিল চেঞ্জ করলে সাউন্ডটা আরো স্মুথ হবে। এটা শুধু একটা হর্ন নষ্ট হয়ে গেছিল, একটা হর্ন পরে লাগানো হয়েছে। তবে পর্দার বাইরের আরিফ ভাইকে যারা চেনেন তারা জানেন আরিফ ভাইয়া হচ্ছে খুব ট্রান্সপারেন্ট একজন মানুষ, যার কারণে আমরা যখন গাড়িটা নিয়ে আলাপ করছিলাম এবং গাড়িটা রিসেল করতে চান এরকম প্রসঙ্গ যখন আসছিল, আরিফ ভাইয়া বারবার বলছিলেন যে উনি গাড়িটার হচ্ছে প্রোস অ্যান্ড কনস এবং তাছাড়া নতুন মানে এর পরবর্তীতে যিনি ব্যবহার করবেন তার জন্য আসলে কি কি সাজেশন থাকতে পারে সেই জিনিসটা ভাইয়া শেয়ার করবেন আমাদের সাথে। গাড়িটা আসলে গাড়ি যখন কেউ চালায় তখন তো হচ্ছে যে মানে রিসেন্টলি সাথে সাথে বুঝতে পারে না যে কী কী প্রবলেম আছে, অনেকদিন চালানোর পরে বুঝতে পারে। তো আমি চাই যে গাড়িটা যদি কেউ নেয় তাহলে সে যেন কোনো রকম মানে কি বলে ছায়ার মধ্যে না থাকে, যে জানে সব কিছু, যে গাড়িটা আসলে কাজ যদি করাতে হয় তাহলে একদম কোন সেক্টরে কাজটা করা যায়।
তো আমার এখানে এই গাড়িটাতে হচ্ছে যেমন এসি আগে যে কন্ডিশনে ছিল এখনও এসি ভালো আছে, ঠান্ডা হয়, কোনো সমস্যা নেই। কিন্তু একেবারেই আরও একদম ফ্রিজিং কুল জায়গায় যেতে হলে এসিতে একটু কাজ করাতে হবে। তারপরে হচ্ছে সিবি জয়েন্টটা একটু পুরনো আছে। হ্যাঁ, তো আমার মিস্ত্রি বলছে এখন আপনি 6 মাস 1 বছর চালাতে পারবেন, ঠিক আছে। তো সিবি জয়েন্টটা চেঞ্জ করতে হবে। এই বেসিক্যালি যদি খুব ভালোভাবে কাজ করাতে হয়, খুব ভালোভাবে কোনো কিছু করাতে হয়, তো অ্যাপ্রক্সিমেট 25,000 টাকার কস্ট এখানে তার খরচ হবে। এর চেয়ে বেশি কস্টিং এখানে যাবে না। তো এইটা হচ্ছে একদম মানে, আর যে অবস্থায় আছে এই অবস্থায় নিয়ে চালাতে পারবে। হ্যাঁ, যদি মনে করে অনেকে খুঁতখুঁতা আছে, আমি নিজে খুঁতখুঁতা, ঠিক আছে, আমি সেই জায়গা থেকে জিনিসটাকে কনফেসিং জায়গা থেকে বলতেছি। হ্যাঁ, যে আমি যদি আরও 2 বছরের গাড়িটা ইউজ করি তাহলে আমি কস্টিংটা এটার পিছনে খরচ করবো, ঠিক আছে। সো হচ্ছে যে এইটাই। হ্যাঁ, এছাড়া গাড়ি খুবই ভালো এবং গাড়ির বডি কন্ডিশন খুব ভালো এবং স্ক্র্যাচ নাই। টুকটাক যেটা স্ক্র্যাচ হয়ে যায় সেটা আমি সঙ্গে সঙ্গে ঠিক করে ফেলি, যে ওকে ফাইন, রিক্সা একদিন দিয়ে লাগাই দিচ্ছি, এটা সাথে সাথে। এটা খুব স্বাভাবিক, বাংলাদেশে এটা অ্যাভয়েড করার কোনো উপায় নাই। এটা যারা গাড়ি চালান বা চালাবেন ভবিষ্যতে তারা সবাই জানেন, এটা অ্যাভয়েড করার কোনো উপায় নেই। বিশেষ করে রিক্সার স্পোক যখন তখন হ্যাঁ, রাস্তাগুলো তো কনজেস্টেড, রিক্সা থাকে। এই হচ্ছে অবস্থা। দ্যাটস ইট, থ্যাংক ইউ। না, ভালো লেগেছে। আমি আমাদের অডিয়েন্সকে বলতে চাই যে এই গাড়িটা তো আমি দেখলাম, গাড়িটা আমার যদি পার্সোনাল অপিনিয়ন বলি, আমার বেশ পছন্দ হয়েছে সব কিছু মিলিয়ে। এবং ভাইয়া যেহেতু বলছেন, আমরা তো শুনে গেছি ভাইয়া গাড়িটা সেল করতে চান, তো যদি ভাইয়া আসলে এই গাড়িটা সেল করেন তাহলে আমাদের সেলস এক্সিকিউটিভরা এই গাড়িটা আমাদের ওয়েবসাইটে আপ করবেন এবং হচ্ছে আমাদের যারা সম্মানিত গ্রাহক আছেন তারা জেনে যাবেন, আমাদের ফেসবুক পেজের মাধ্যমে, ওয়েবসাইটে, সব জায়গায় জেনে যাবেন। সেই ক্ষেত্রে যে কেউ যদি কিনতে আগ্রহী হন তাহলে সরাসরি আমাদের হেল্পলাইনে ফোন করে আমাদের যে কোনো একজন সেলস এক্সিকিউটিভের সহায়তায় গাড়িটা দেখবেন, সেটা আমি অনুরোধ করবো। আই ইনসিস্ট যে গাড়িটা যিনি কিনতে আগ্রহী হবেন তিনি এসে গাড়িটা দেখবেন। এটা আমি কনফিডেন্টলি গাড়িটা দেখে বলছি, গাড়িটার কন্ডিশনটা আমি দেখেছি বলে। কারণ বারবার কেন এটা বলছি, দেখার কথা কেন বলছি, কারণ যখন আমরা দেখি যে এটা 97 সালের একটা গাড়ি, পুরোনো একটা গাড়ি, তখন আমাদের মাথায় এমনিতেই একটা ধারণা আসে যে আচ্ছা পুরোনো গাড়ি কেমন আর হবে। সেই জন্য আমি বারবার ইনসিস্ট করছি যে যিনি কিনতে আগ্রহী হবেন তিনি আমাদের বিক্রয় প্রতিনিধির সহায়তা নিয়ে গাড়িটা একবার দেখবেন এবং হচ্ছে ছোট্ট একটা ড্রাইভ দিয়ে দেখবেন। আমার ভীষণ মজা লেগেছে গাড়িটার সব কিছু মিলিয়ে। সো হচ্ছে ভাইয়া যদি সেল করতে ইন্টারেস্টেড হন তখন আমাদের সেলস এক্সিকিউটিভরা প্রসেস করবেন ব্যাপারটা, এবং দাম এবং অন্যান্য বিষয়গুলো ডেফিনেটলি এটা অনেক রিজনেবল প্রাইসে আছে। তো ফাইনালি যখন ভাইয়া সেলসের ব্যাপারে ডিসিশন নেবেন তখন আমাদের বিক্রয় প্রতিনিধিরা আপনাদেরকে পুরো প্রসেসটাতে সহায়তা করবেন। এবং আমি আবারও বলছি যে গাড়িটা দেখবেন এবং হচ্ছে একটু ছোট্ট একটা ড্রাইভ দিয়ে দেখবেন, অনেক জোস।